বন্যার ভয়াবহতায় গোটা সিলেট জুড়ে বোবা কান্না করছে মানুষ। চোখের ভাষা, মুখের ভাষা নিমেষে হারিয়ে গেছে অপ্রত্যাশিত বানের আঘাতে। এমন পরিস্থিতিতে বানভাসী মানুষের সহায়তায় সরকারের পাশাপাশি এগিয়ে এসেছে নানান শ্রেণী পেশার মানুষ। সাইফুল শাহিনের আরেকটি রিপোর্ট। সহযোগিতা করো বানভাসী মানুষের শুনে হাহাকার। তলিয়ে গেছে সিলেট বিভাগের বেশিরভাগ এলাকা। ঘরে খাওয়ার পানি নেই, জলে ভেসে যাচ্ছে কাঁচা ঘরবাড়ি। মানুষজন ছুটছে আশ্রয় কেন্দ্রের সন্ধানে। অতীতের সব রেকর্ড ভেঙে 10 লাখেরও বেশি মানুষ পানিবন্দী। 90,000 মানুষকে আশ্রয় কেন্দ্রে নেওয়া হয়েছে। তাদের সঙ্গে রয়েছে 22,000-এরও বেশি গবাদি পশু। দিকে দিকে সবাই চলো বের হয়ে যায়। বন্যার ভয়াবহতা মোকাবেলায় প্রশাসনের সঙ্গে মাঠে কাজ করছে সেনাবাহিনী। তাদের সঙ্গে রয়েছে বিমানবাহিনী, নৌবাহিনী, বিজিবি ও কোস্টগার্ড। অনেক জায়গায় পানিবন্দী মানুষের কাছে পৌঁছানো যাচ্ছে না, তাই হেলিকপ্টারে দুর্গম এলাকার দুর্গতদের কাছে পৌঁছে দেয়া হচ্ছে ত্রাণ। খুঁজিব না আজ কেউ অন্য কারো দোষ। বন্যার্তদের পাশে দাঁড়িয়েছে পুলিশ বাহিনী, স্থানীয় জনপ্রতিনিধিরাও। এইটা ততক্ষণ পর্যন্ত অব্যাহত থাকবে যতক্ষণ পর্যন্ত মানুষ ঘরে ফিরে যেতে না পারতেছে। ঘরে রান্না করতে যতক্ষণ পারবে না ততক্ষণ আমার রান্না করা খাবার নিয়ে আমি মানুষের দুয়ারে যাব। অসহায় মানুষের সাহায্যে স্থানীয় প্রশাসন, সেনাবাহিনীর পাশাপাশি রাজনৈতিক দল, সামাজিক সংগঠন ও ব্যক্তি সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। মানবতাই বড়। সাইফুল শাহিন, নাগরিক, ঢাকা।